हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे जटिल राशि 9 नम्बर पाठे संक्षिप्त उत्तरधर्मी जो अंकगल कराचम तरह 17 नम्बर अंक से शुरू करब, कारण इर आगे पार्ट पर्त तुम्हारे 16 नम्बर अंक कर दीछल। ओके, 15 नम्बर छो वर्गमूल निर्णय करा और 16 नम्बर एक अंक छो, आज के 17 नम्बर अंक से स्टार्ट करब। ओके, तो अंक समाधान शुरू कर आगे तुम्हारे रिक्वेस्ट आज है, तुम्हारा जो एखो पर्त साइंस बीटा चैनल जो सबसक्राइब ना करो अवश्य चैनल सबसक्राइब कर और पासे थका बेल आइकन प्रेस करो, कारण साइंस बीटा चैनल क्लास 10 to 12 फिजिक्स केमिस्ट्री और मैथामेटिक्स वेस्ट बेंगल जो सिलेबस आज है सिलेबस अनुजाई वीडियो अपलोड करा है। ऑलरेडी अनेक वीडियो अपलोड करा आज है, तुम्हारा प्लेलिस्टे गए चेक करते पारो। ओके, तो आप 17 नम्बर अंक तो शुरू करब। सो शुरू करा देखे ना, एखे कैकटा मान लिखे रेखे, कारण ये अंकटा और लम्बा करब ना, कारण एक ही काज बार बार कर अंक बड़ करते चाहिए ना, जेहेतु रूट आयर मान 15 नम्बर अंकते कर दिए रूट वन माइनस आयर मान यहां निर्णय कर वर्गमूल निर्णय करार समय से 17 नम्बर अंक करते गलेगुलो यूज है। तो यो प्रमाण करते गले समय लागे, से जो अलरेडी हमारे करा आज क्यों प्रमाण करर करा तुम्हारा आगे भिडियो देखे नीले तुम्हारा क्लियर हो जाए। ओके, आज के मानगुलो धरे नहीं करब, कारण जरा तुम्हारा नतून देखो तेल एर आगे पार्टा अवश्य अर्थात 8 नम्बर पार्टा जो देखे नाओ तेल तुम्हारा यार समस्या थकबे ना। ओके, कारण रूट आयर मान ये क्योंकुलेट कर पार्ट नम्बर एट देखिए और रूट वन माइनस आयर मान जेटा है यहां क्योंकुलेट कर देखे। ओके, तेल एखे 17 नम्बर जो प्रथम अंक आज देखो ना, 1 नम्बर अंकटा जो रूट आई प्लस रूट अफ माइनस आई। ओके, एकटर मान रूट टू देखाओ, एखे देखाओ जो तुम्हारा प्रमाण करते हैं, तो देखे नाओ 17 अध्यायेर एक कि प्रमाण करो रूट आई प्लस रूट अफ माइनस आई इक्वल टू रूट टू, ये प्रमाण करते हैं। तेल क्या प्रमाण कर देखो बोलते कि हमें एखे लिखी हमें जानी बा तुम्हारा ये तुम्हारा कि करते हैं रूट आयर मान प्रथम बेर करते हैं एखानटाई रूट आयर मान रूट आई इक्वल टू कत हे प्लस माइनस वन बाय रूट टू वन प्लस आई। तो एखानटा तुम्हारा करते हैं कि स्टार्टिंग एखान करते हैं आई रूट आयर मान कत है से तुम्हें निर्णय करते हैं एखानटा। तेल ये क्यों तुम्हें निर्णय करो हमार ए 8 नम्बर पार्ट अर्थात एर आगे पार्ट तुम्हारा जो देखे थको तो से देखे क्या प्रमाण करते हैं, तेल ये शुद्ध प्रमाण करते। ओके, ये जख ये प्रमाण करते पर तरफ लिखे कि अनुरूप भावे बोलते कि रूट अफ माइनस आई। तो देखना रूट आई इक्वल टू प्लस माइनस वन बाय रूट टू वन प्लस आई होले तो रूट अफ माइनस आई इक्वल टू कि आयर जगह माइनस आई तेल प्लस माइनस वन बाय रूट टू वन माइनस आई ये। ओके, तेल हमारे काज करते हैं ये क्यों आसलो से प्रथम प्रमाण करते हैं। प्रथम कि करो रूट अफ आई क्योंकुलेट करब ये प्रमाण करते गले, कारण जो अंक एखान स्टार्ट है तो प्रमाण करते ही तेरे क्यों आसलो से तुम्हारा 15 नम्बर देखो आय 2 नम्बर सम्भवतः अंकटा से अंकटा देखे नीले सेखान हो जाए। ओके, तेल एखानटे अलरेडी हमें क्योंकुलेट कर फेले एखानटे रूट आई इक्वल टू ये रूट अफ माइनस आई इक्वल टू प्लस माइनस वन बाय रूट टू वन माइनस आई कि कोश्चन का कि बोलते देखना रूट आई प्लस अफ माइनस आई तेल ये बोलते अतएव रूट अफ आई प्लस अफ माइनस आई इक्वल टू रूट आई हे प्लस माइनस वन बाय रूट टू वन प्लस आई तपर हे प्लस आज प्लस प्लस माइनस वन बाय रूट टू। ओके, वन माइनस आई तेल एखान वन बाय रूट टू कमन नहीं नो तेल वन बाय रूट टू जो कमन नहीं तेल पासी कि वन प्लस आई प्लस वन माइनस आई तेल आई आई काटवे तेल टू बाय रूट टू तेल टू मान बोलते बोझा रूट टू इंटू रूट टू डिवाइड बाय रूट टू तेल रूट टू काटवे तेल बोलते रूट अफ आई प्लस रूट अफ माइनस आई इक्वल टू रूट टू तेल प्रूफ तेल देखें कत सहज ये प्रमाण कर लम तुम्हारे क्षेत्र हे कि रूट आई क्यों आसलो से देखा ये आगे भिडियो जी देखे थको जहाँ देखे जान जान क्यों बेर करते हैं सहजे तुम्हारा ये बेर करते। ओके, तो आशा तुम ये बुझते रहो नेक्स्ट देखे नाओ नेक्स्ट 2 नम्बर तेल ये यूज कर प्रथम अंक समाधान करब। नेक्स्ट 2 नम्बर अंक देखाना कि आज वन प्लस आई हाफ वन बाय हाफ आज तरह माइनस वन माइनस आई हाफ
এর একটি মান হবে কি আই রুট অফ টু ইন্টু ব্র্যাকেটের মধ্যে রুট টু মাইনাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা কীভাবে প্রমাণ করবো দেখে না, এক্ষেত্রে আমরা দ্বিতীয় যে মানটা আছে সেটা আমরা ইউজ করব। এইটারও আমরা প্রমাণ করেছি 15 নম্বর, অর্থাৎ এখানে 17 নম্বর যে অঙ্কগুলো, দুটো প্রথম যে দুটো অঙ্ক আছে এইটা 15 নম্বর যে অঙ্কগুলো আছে সেটা দেখলে তুমি খুব সহজেই করতে পারবে। তাহলে দ্বিতীয় নম্বরটা কী আছে দেখে নাও, দ্বিতীয় নম্বরটা কী প্রমাণ করতে বলেছে, 1 প্লাস আই পাওয়ার হাফ, তারপরে মাইনাস মাইনাস ওয়ান মাইনাস আই, ওয়ান মাইনাস আই পাওয়ার হাফ ইকুয়াল টু কী প্রমাণ করতে পারছে, ইকুয়াল টু প্রমাণ করতে পারছে আই রুট অফ টু রুট টু মাইনাস ওয়ান। ওকে, রুট টু মাইনাস ওয়ান এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা কীভাবে প্রমাণ করে দেখে নাও, তাহলে অতএব রুট অফ ওয়ান মাইনাস আই, বা এটা বলতে পারি ওয়ান মাইনাস আই পাওয়ার হাফ ইকুয়াল টু রুট অফ ওয়ান মাইনাস আই ইকুয়াল টু আমরা জানি এটা হচ্ছে কি প্লাস মাইনাস ওয়ান বাই রুট টু। ওকে, ওয়ান বাই রুট টু কী আছে, রুট অফ রুট টু প্লাস ওয়ান মাইনাস আই রুট টু মাইনাস ওয়ান। ওকে, এটা এবার দেখুন এটা তাহলে কীভাবে আসলো, এইটা তাহলে 15 নম্বর থেকে আমরা এখানটায় প্রমাণটা করব। তাহলে এটা কী ক্যালকুলেট, ওয়ান ওয়ান ওকে ওয়ান মাইনাস আই, এইটা আমরা বের করব। কীভাবে বের করব, এটা কীভাবে ক্যালকুলেট করব, 15 নম্বর অঙ্কতে এটা করে দেওয়া আছে, অর্থাৎ পার্ট নাম্বার 8, এই জটিল রাশির 8 নম্বর পার্টে করে দেওয়া আছে, সেটা দেখে এখানে ক্যালকুলেট করব। ওকে, তারপরে যখন এটা আমরা বের করে ফেলবো তাহলে আবার লিখব কি অনুরূপভাবে, অনুরূপভাবে আমরা বলতে পারি কি রুট অফ ওয়ান প্লাস আই, তাহলে রুট অফ ওয়ান মাইনাস আই ইকুয়াল টু কত পেলাম এইটা, তাহলে রুট অফ ওয়ান প্লাস আই মানে যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হয়ে যাবে, তাহলে বলতে পারি কি প্লাস মাইনাস ওয়ান বাই রুট টু রুট অফ রুট টু প্লাস ওয়ান প্লাস এখানে মাইনাস আছে এখানে প্লাস আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান, ব্যাস হয়ে গেল। এবারে কি দেখে না দুটোর বিয়োগফল, তাহলে বলতে পারি কি অতএব ওয়ান প্লাস আই তার পাওয়ার হাফ মাইনাস ওয়ান মাইনাস আই তার পাওয়ার হাফ ইকুয়াল টু, তাহলে কত হবে দেখে নাও, ওয়ান বাই রুট টু রুট অফ রুট টু প্লাস ওয়ান মাইনাস আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান। ওকে, এখানে তারপরে কী আছে দেখো না, এর মাঝখানে কী আছে মাইনাস আছে, মাইনাস ওয়ান বাই রুট টু রুট অফ রুট টু প্লাস ওয়ান প্লাস আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান। তাহলে ওয়ান বাই রুট টু ওয়ান বাই রুট টু আমি কমন নিয়ে নাও, তাহলে ওয়ান বাই রুট টু যদি আমি কমন নিয়ে নিই তাহলে কী পাবো দেখে নাও, রুট অফ রুট টু প্লাস ওয়ান মাইনাস আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস রুট অফ রুট টু প্লাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস আই। ওকে, মাইনাস আই কী হবে দেখো না, মাইনাস আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান। তাহলে দেখো না প্রথম কী আছে, প্রথমটা প্লাস আছে, তাহলে প্রথম প্লাস থাকলে দেখো না এটা এখানটায় প্লাস হবে। ওকে, ওয়ান প্লাস আই আছে দেখো না, ওয়ান প্লাস আই, তাহলে প্রথমে ওয়ান প্লাস আয়ের মানটা কী আছে এইটা, এখানে প্লাস আছে তাহলে প্লাস হবে, পরেরটা এখানটায় মাইনাস আছে। ওকে, পরেরটা আমরা ওয়ান মাইনাসের জন্য এখানে মাইনাস পেয়েছি, মাইনাসটা বসে, তাহলে দেখে নাও এইটা তাহলে কী হবে, প্রথমেরটা আমার এখানে প্লাস হবে, দ্বিতীয়টা এটা যদি মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখে নাও, তাহলে রুট টু প্লাস ওয়ান রুট টু প্লাস ওয়ান কেটে যাবে, তাহলে আমরা পাচ্ছি কি দেখে নাও, ওয়ান বাই রুট টু। ওকে, ওয়ান বাই রুট টু, তারপরে দেখে নাও আই আর আই দুটো যোগ হয়ে যাবে, টু আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান, তাহলে আমরা এটা পেলাম, তা আলটিমেট আমরা পেলাম এটা। তাহলে এখানে একটু মুছে দিচ্ছি, তোমরা যদি বর্গমূল নির্ণয় করে দেখে থাকো তাহলে খুব সহজে এগুলো নির্ণয় করতে পারবে, তাহলে বা ওয়ান প্লাস আই তার পাওয়ার হাফ মাইনাস ওয়ান মাইনাস আই তার পাওয়ার হাফ ইকুয়াল টু পেলাম কি টু বাই রুট টু, তাহলে টু বাই রুট টু করলে আমি একটা কাজ করছি এটাকে একইভাবে রুট টু ইন্টু রুট টু বাই রুট টু ইন্টু আই রুট অফ রুট টু মাইনাস ওয়ান, তাহলে এই রুট টু কাটবে, তাহলে এই রুট টুটা ভিতরে ঢুকে যাবে, তাহলে আমরা বলতে পারি কি আই রুট অফ এই টুটা রুট টুটা ভিতরে ঢুকলে টু
ব্র্যাকেটের মধ্যে রুট টু মাইনাস ওয়ান, তাহলে এইটাই প্রমাণ করতে হবে, তাহলে প্রুভড। তাহলে দেখেন এগুলো খুব সহজ আছে, কোনো টাফ নেই। মেন হচ্ছে বর্গমূল নির্ণয় করা, তোমরা যদি জেনে যাও তাহলে খুব সহজে এগুলো নির্ণয় করতে পারবে। ওকে, তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট দেখে নাও তিন নম্বর অঙ্কটা কী দিয়েছে। তিন নম্বর অঙ্কে বলা আছে, দেখে নাও ফোর প্লাস থ্রি আই তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ, প্লাস ফোর মাইনাস থ্রি আই তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ, এর একটির মান থ্রি রুট টু বাই ফাইভ, এইটা হবে। দেখে নাও এটা কীভাবে পূরণ করুক। তাহলে এইটার কিন্তু পনেরো নম্বর অঙ্কে দেওয়া নেই, এই অঙ্কটা পনেরো নম্বরটা দেওয়া নেই, অর্থাৎ এটাকে কষে দেখতে হবে। দেখে নাও কীভাবে করতে, তাহলে এখানে আমি বর্গমূলটা নির্ণয় করব। তাহলে কীভাবে বর্গমূল নির্ণয় করে দেখে নাও, সেভেন্টিন থ্রি, তাহলে কী করে করবো দেখে নাও। কী বলছে, কার মান দেখে নাও, ফোর ফোর প্লাস থ্রি আই তার পাওয়ার আছে মাইনাস হাফ, তারপর দেখে নাও কী আছে, প্লাস ফোর মাইনাস থ্রি আই, প্লাস ফোর মাইনাস থ্রি আই তার পাওয়ার কত দিয়ে যেতে দেখো, তার পাওয়ারও মাইনাস হাফ, ইকুয়াল টু কত প্রমাণ করতে পারছে, এর একটি মান হবে কি থ্রি রুট টু বাই ফাইভ, এটা প্রমাণ করতে হবে। তার সেই জন্য আমাকে ফোর প্লাস থ্রি আই তার পাওয়ার হাফ, এটা মান বের করতে হবে। কীভাবে বের করবে দেখে নাও, তাহলে অতএব ফোর প্লাস থ্রি আই, এবার দেখে নাও এই অঙ্কগুলো এখানে এইভাবে স্টার্ট হবে। আগেরটা করে দেওয়াছিল বলে আমি ডাইরেক্ট বসিয়ে দিলাম, একটা করে দেওয়া নেবে, এটা প্রমাণ করে দেখাচ্ছি। ফোর প্লাস থ্রি আই ইকুয়াল টু, আমি একটা কাজ করছি, ওয়ান বাই টু উপর নিচে গুণ করছি, তাহলে এর সঙ্গে দুই গুণ করলে চার দুগুণে আট, প্লাস এর সঙ্গে দুই গুণে তিন দুগুণে ছয়, সিক্স আই হয়ে গেল। ইকুয়াল টু দেখে নাও, ওয়ান বাই টু যে আমাদের থাক, এইট মানে আমি বলতে পারি নাইন মাইনাস ওয়ান, ওকে নাইন মাইনাস ওয়ান প্লাস সিক্স আই, আচ্ছা এটাকে আরেকটা আমরা বলতে পারি ওয়ান বাই টু, নাইন মানে বলতে পারি কি দেখে নাও, নাইন মানে বলতে তিনের স্কোয়ার, মাইনাস আই মানে হচ্ছে কি প্লাস আই স্কোয়ার, আমরা জানি আই স্কোয়ার ইকুয়াল টু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের জায়গায় প্লাস আই স্কোয়ার বলতে পারি, প্লাস সিক্স মানে বলতে পারি কি টু ইন্টু থ্রি ইন্টু আই, দেখে নাও থ্রি টু ইন্টু থ্রি ইন্টু আই, তাহলে টু এ বি, টু এ বি হয়ে গেল। তাহলে এটার মানে কি ফর্মুলা রেখে তাহলে কী আসছে, ওয়ান বাই টু, তাহলে এখানটায় আসছে আমার থ্রি প্লাস আই তার হোল স্কোয়ার, তাই না, দেখে নাও এইটা চলে আসছে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি, তাহলে আমি যদি এটাকে হোল স্কোয়ার করি তাহলে ফোর প্লাস থ্রি আই, ওকে ফোর প্লাস থ্রি আই ইকলটা আমরা এটা পেলাম, ফোর প্লাস থ্রি আই ইকলটা এটা। তাহলে আমি যদি এটাকে মাইনাস পাওয়ার দিয়ে দিই তাহলে এই টোটালটার মাইনাস পাওয়ার হবে, একটা কাজ করছি এটাকে থ্রি প্লাস আই বাই রুট টু তার হোল স্কোয়ার অ্যাকচুয়ালি দিয়ে দিলাম, ওকে। তাহলে এখানটা যদি রুট করি তাহলে বা ফোর প্লাস থ্রি আই তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ করে দেখে নাও, তাহলে দুই ইন্টু মাইনাস হাফ, তাহলে দুই দুই কাটবে ইকুয়াল টু মাইনাস ওয়ান, ওকে এটা ইকুয়াল টু কত আসবে মাইনাস ওয়ান আসবে, তাহলে এর পাওয়ারটা কত আসবে, তাহলে থ্রি প্লাস আই বাই রুট টু পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মানে উল্টে যাওয়া, তাহলে এটাকে বলতে পারি কি রুট টু বাই থ্রি প্লাস আই। তাহলে এখানে আমরা কী পেলাম দেখে নাও, তাহলে এখান থেকে আমরা পেলাম যে ফোর প্লাস থ্রি আই পাওয়ার মাইনাস ওয়ান বাই টু ইকুয়াল টু কত হচ্ছে দেখে নাও, এটার মানে হচ্ছে রুট টু বাই, আমি প্লাস মাইনাস যদি দিই প্লাস মাইনাস রুট টু বাই থ্রি প্লাস আই, ওকে এটা পেলাম। তাহলে অনুরূপভাবে এটা প্লাসের জন্য যদি এটা প্লাস পাই তাহলে অনুরূপভাবে বলতে পারি, তাহলে দেখে নাও এই যে আগে দুটো অঙ্ক করলাম সেটা এইভাবে তোমাকে আগে এতটুকু প্রমাণ করতে হবে, সেটা রুট আই হোক বা রুট অফ ওয়ান মাইনাস আই হোক, প্রমাণ করার পর তারপরে এবার পরেরটা আমি করেছিলাম অনুরূপভাবে, অনুরূপভাবে বলতে পারি কি ফোর মাইনাস থ্রি আই পাওয়ার মাইনাস হাফ ইকুয়াল টু প্লাস মাইনাস রুট টু বাই থ্রি মাইনাস আই, ওকে এটা। তাহলে দেখলাম দুটো পেয়ে গেছি, এবার দুটোকে যোগ করে দেবো, ব্যাস নেক্সট হচ্ছে কি দুটোকে যোগ করার, তাহলে এখানে বলবো কি অতএব ফোর প্লাস থ্রি আই তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ, প্লাস ফোর মাইনাস থ্রি আই তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ ইকুয়াল টু প্লাস মাইনাস রুট টু বাই থ্রি প্লাস আই, প্লাস ওকে প্লাস মাইনাস রুট টু বাই থ্রি মাইনাস আই, এটা। তাহলে ইকুয়াল টু আমার রুট টু, রুট টু যদি আমি কমন নিয়ে নিই তাহলে রুট টু দুটোর মধ্যেই কমন নিলাম, দেখো না এখানে আমি রুট টু যদি কমন নিয়ে নিই তাহলে এখানে লসাগু করলে থ্রি প্লাস আই আর
3 माइनस आई तो 3 प्लस आई जो चले 3 माइनस आई प्लस 3 प्लस आई यहाँ तेल माइनस आई प्लस आई काटलो तेल ऊपर कत बोल देखो 3 6 ओके एखे कत बजे 3 और 3 6 6 रूट 2 डिवाइड देखें ए प्लस बी ए माइनस बी ए स्क्वायर प्लस बी स्क्वायर तरह कत हो 9 + 1 ओके 9 + 1 है यहाँ তাহলে কারণ আই স্কোয়ার হচ্ছে এখানে হচ্ছে কি আমি বলেছিলাম কি এটা দেখুন এটা বলেছিলাম এ প্লাস বি বা এ প্লাস আই বি আর এ মাইনাস আই বি ইকুয়ালটা হবে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটোর যোগফল স্কোয়ার ওকে তাহলে একই হবে এটার সঙ্গে এক আছে তাহলে 9 + 1 তাহলে এখানে বলতে পারি 6√2 / 9 = 10 তাহলে 2 দিয়ে কাটি 5 × 10 3 × 6 তাহলে ইকুয়াল টু 3√2/5 দেখুন এটাই প্রমাণ করতে বলেছে তাহলে প্রুভড ওকে তাহলে দেখুন খুব সহজে এগুলো প্রমাণ হয়ে যাবে মেন হচ্ছে তোমাকে বর্গমূল নির্ণয় করা বা এমনি তাকে শর্ট আউট করা উপর নিচে মানে মানে কনজুগেট তৈরি করা যা আছে তার অপোজিটটা বের করা এগুলো তোমাকে শিখতে হবে ভালো করে এইগুলো যে বেসিক এগুলো যদি বুঝতে যাও তাহলে অঙ্ক জটিল রাশি অঙ্কগুলো তোমার টাফ লাগবে না ওকে তো আসলে তুমি এটা বুঝতে পারছো নেক্সট এবারে 18 থেকে অঙ্কগুলো দেখো কি আছে একের একটি অবাস্তব ঘনমূল ওমেগা হলে দেখাও যে এখানে টোটাল কটা 6টা দেওয়া আছে ওকে 6টা অঙ্ক দেখো না কিভাবে করব এগুলো খুবই সহজ আছে এর জন্য তোমাকে বেসিকটা একটু জানতে হবে এটা কি আছে ওমেগাটা কি একের ঘনমূল তাহলে এটা হচ্ছে কি 18 দাগের তাহলে একের ঘনমূল হচ্ছে ওমেগা তাহলে ওমেগা কিউব ইকুয়াল টু 1 হবে আর একটা এখানে মনে রাখবে তাহলে ওমেগা কিউ ইকুয়াল টু 1 আর 1 প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু হবে কত 0 তাহলে এই দুটো যদি মনে রাখতে পারো এখানে অঙ্কগুলো হয়ে যাবে সব তাহলে ওমেগা একের ঘনমূল হলে ওমেগা কিউ ইকুয়াল টু 1 আর 1 প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু 0 ওকে এই থিওরিটা আমি তোমাদের আলোচনা করে দিয়েছিলাম থিওরি দেখলে বুঝতে পারা যাবে ওকে তাহলে এটা হচ্ছে দেখে নাও তাহলে এখান থেকে আমরা প্রথম যে অঙ্কটা করব প্রথম এক নম্বর অঙ্কটা কি আছে দেখে নাও 1 - ওমেগা 1 - ওমেগা ইন্টু 1 - ওমেগা স্কোয়ার তারপরে কি আছে দেখে নাও 1 - ওমেগা 2 পাওয়ার 4 1 - ওমেগা 2 পাওয়ার 4 আর 1 - ওমেগা 2 পাওয়ার 5 ইকুয়াল টু কি আছে 9 প্রমাণ করতে হবে কি বলে দেখো একের ঘনমূল হলে দেখাও যে তাহলে এগুলো সব প্রমাণ করতে হবে ইকুয়াল টু 9 এটা প্রমাণ করবো তাহলে কীভাবে করবো দেখে নাও তাহলে আমরা জানি ওমেগা কিউ ইকুয়াল টু 1 তাহলে এটাকে বলতে পারি কি তাহলে অতএব 1 - ওমেগা 1 - ওমেগা স্কোয়ার 1 - ওমেগা 2 পাওয়ার 4 1 - ওমেগা 2 পাওয়ার 5 ইকুয়াল টু বলতে পারি 1 - ওমেগা 1 - ওমেগা স্কোয়ার ইন্টু 1 - ওমেগা 2 পাওয়ার 4 কে বলতে পারি ওমেগা 2 পাওয়ার 3 ইন্টু ওমেগা ওকে এটা ভাঙলাম নেক্সট ওমেগা 2 পাওয়ার 5 বলতে 1 - ওমেগা 3 ইন্টু ওমেগা স্কোয়ার দেখো 5 কে ভাঙলাম 3 2 আর 4 কে ভাঙলাম 3 1 তাহলে এটাকে আমরা বলতে পারি 1 - ওমেগা 1 - ওমেগা স্কোয়ার এটা কি ওমেগা কিউ ইকুয়াল টু 1 দেখে নাও লিখেছি ওমেগা কিউ ইকুয়াল টু 1 তার মানে এটা হবে কি 1 - ওমেগা আর এটা কি ওমেগা কিউ ইকুয়াল টু 1 এটা যদি 1 হয়ে যায় তাহলে 1 - ওমেগা স্কোয়ার পাশে লিখে দাও যেহেতু ওমেগা কিউব ইকুয়াল টু 1 ওকে এটা তার মানে দেখেন সবই ডবল ডবল পেলাম এটা ডবল পেলাম এটাও ডবল পেলাম তাহলে বলতে পারি 1 - ওমেগা আর 1 - ওমেগা স্কোয়ার তার টোটালটার কি হচ্ছে স্কোয়ার ওকে টোটালটা স্কোয়ার পেলাম তাহলে এটাকে আমরা গুণ করবো দেখো না গুণ নর্মাল গুণ করবো তাহলে গুণ করলে কী আসবে দেখো না 1 এর সঙ্গে গুণ করবো 1 - ওমেগা স্কোয়ার নেক্সট ওমেগার সঙ্গে গুণ করবো -ওমেগা ওকে ওমেগার সঙ্গে এক গুণ -ওমেগা +ওমেগা 3 তার স্কোয়ার ইকুয়াল টু আমি একটা কাজ করছি দেখে নাও 1 একটা কাজ করছি এখানে 1 - এখান থেকে মাইনাস কমনে নিচ্ছি যদি কমনে নিই ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা এখানে দেখানে কত আছে ওমেগা কী হচ্ছে 1 তাহলে এটাকে আমি একটু ব্র্যাকেট দিয়ে দিচ্ছি স্কোয়ার এবার দেখুন আমরা জানি কি 1 + ওমেগা + ওমেগা স্কোয়ার = 0 তার মানে বলতে পারি ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা ইকুয়াল টু কত হচ্ছে -1 ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা -1 তাহলে এখানে বসিয়ে দিলে তাহলে 1 - দেখে নাও মাইনাস হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার - ওমেগা হচ্ছে -1 তাহলে -1 কত হচ্ছে +1 + 1 তার হোল স্কোয়ার পাশে লিখে দেবো যেহেতু ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা = -1 এইটা তাহলে কত হচ্ছে দেখো না ইকুয়াল টু 3 তার স্কোয়ার ইকুয়াল টু 9
তাহলে আমরা 9 পেয়ে গেলাম। দেখেন খুব সহজে আমরা 9 পেয়ে গেলাম, তাহলে প্রুভড। দেখেন খুব সহজই ব্যাপার ছিল। তাহলে প্রথমে কি আমরা স্কোয়ার ডবল ডবল আসবে সেটাকে স্কোয়ারটা বাইরে রেখে এই দুটোকে শুধু গুণ করব। দুটোকে গুণ করার পর যেটা দুটো থেকে না ওমেগা আসছে এখান থেকে মাইনাস কমন ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা আসছে এটার মানে যে মাইনাস ওয়ান, সেই মাইনাস ওয়ান এর এই মাইনাস তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস ওয়ান ওমেগা স্কোয়ার কিউব ছিল ওয়ান, তার তিনটে এক তিন, তিনের তিনের স্কোয়ার করলে নাইন আসবে, তাহলে নাইন চলে আসলো। ওকে তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট এর পরেরটা দেখো না কী আছে, ওয়ান প্লাস ওমেগা মাইনাস ওমেগা স্কোয়ার ওয়ান মাইনাস ওমেগা প্লাস ওমেগা কিউব ইকুয়াল টু ফোর, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো না কীভাবে করবো, মেন তোমার এই দুটো ফর্মুলা জানা থাকলে এই অঙ্কগুলো খুবই সহজ আছে। আর নেক্সট দু নম্বরটা দেখে নাও কি আছে, এখানে বলা আছে ওয়ান প্লাস ওয়ান প্লাস ওমেগা মাইনাস ওমেগা স্কোয়ার। ওকে এইটা তারপরে কি আছে দেখে নাও, ওয়ান মাইনাস ওমেগা ওয়ান মাইনাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। ওকে এইটা এটা ইকুয়াল টু আমাকে বের করতে হবে, তাহলে এটা ইকুয়াল টু কত, ফোর, ফোর প্রমাণ করতে হবে। তাহলে কীভাবে প্রমাণ করে দেখলাম, তাহলে অতএব ওয়ান প্লাস ওমেগা মাইনাস ওমেগা স্কোয়ার তারপর হচ্ছে ওয়ান মাইনাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার ওকে ইকুয়াল টু, আমি একটা কাজ করি এটাকে ভাঙছি একটু, তাহলে এটা দেখে নাও ওয়ান প্লাস ওমেগা, ওকে ওয়ান প্লাস ওমেগা মাইনাস ওমেগা স্কোয়ার ইনটু পয়েন্টটা দেখে নাও এখানে কী আছে, ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা, দেখে নাও ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা তাহলে ইকুয়াল টু, তাহলে দেখে নাও ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল টু কী আসবে, দেখো ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল টু মাইনাস ওমেগা স্কোয়ার, দেখে নাও ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল টু, তাহলে এখানে বলতে হবে ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল টু মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এখানে যদি বসিয়ে দিই তাহলে মাইনাস ওমেগা স্কোয়ার এটা পেলাম ইনটু, এখানে দেখে নাও ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ওমেগা মাইনাস ওমেগা মাইনাস ওমেগা, তাহলে এখানে কত পাচ্ছি না মাইনাস টু ওমেগা স্কোয়ার ইনটু মাইনাস টু ওমেগা, তাহলে গুণ করি মাইনাস মাইনাসে প্লাস দুই দুয়ে চার ফোর ওমেগা কিউব তাহলে ইকুয়াল টু ফোর, যেহেতু ওমেগা কিউব ইকুয়াল টু ওয়ান তাহলে ফোর। তাহলে এখানে কত সহজে অঙ্কগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তো নেক্সট তিন নম্বর অঙ্কটা দেখো না কী আছে, থ্রি প্লাস থ্রি ওমেগা প্লাস ফাইভ ওমেগা স্কোয়ার টোটালটার পাওয়ার সিক্স ইকুয়াল টু, থ্রি প্লাস ফাইভ ওমেগা প্লাস থ্রি ওমেগা স্কোয়ার টোটালটার পাওয়ার সিক্স ইকুয়াল টু সিক্সটি ফোর প্রমাণ করতে হবে, মানে দুটোরই মানে সিক্সটি ফোর আসবে, মানে একটা একটা করে আমি তোমার প্রমাণ করে দেখাচ্ছি। তাহলে এটা কীভাবে করবো দেখে নাও, তাহলে প্রথম দেখে নাও তিন নম্বরটা আছে, প্রথম প্রমাণ করবো দেখে নাও, প্রথমটা কী বলেছে থ্রি প্লাস থ্রি ওমেগা প্লাস ফাইভ ওমেগা স্কোয়ার তার পাওয়ার হচ্ছে সিক্স, তার পাওয়ার কত বলেছে সিক্স, ওকে সিক্স ইকুয়াল টু কত সিক্সটি ফোর, তাহলে প্রথম আমরা এটা প্রমাণ করি। ওকে তাহলে বলতে পারি অতএব থ্রি প্লাস থ্রি ওমেগা প্লাস ফাইভ ওমেগা স্কোয়ার তার পাওয়ার সিক্স ইকুয়াল টু, আমি এটা ব্র্যাকেট দিলাম এই দুটো থেকে তিন কমন দিলাম, তাহলে ওয়ান প্লাস ওমেগা প্লাস ফাইভ ওমেগা স্কোয়ার পাওয়ার হচ্ছে সিক্স, তাহলে ইনটু থ্রি ওয়ান প্লাস ওমেগা হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার, ওকে ওয়ান প্লাস ওমেগা হচ্ছে কি মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এটা হচ্ছে বলতে পারি কি আমরা মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার, দেখে নাও ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল টু মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে তিন গুণ আছে মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার প্লাস ফাইভ ওমেগা স্কোয়ার পাওয়ার সিক্স, তাহলে কত হচ্ছে দেখে নাও, তাহলে আমি ফার্স্ট ব্র্যাকেটে দিচ্ছি এখানটাই, তাহলে পাঁচ থেকে তিন বাদ দাও কত হচ্ছে দুই, তাহলে টু ওমেগা স্কোয়ার পাওয়ার সিক্স, ওকে টু ওমেগা স্কোয়ার পাওয়ার সিক্স, তারপরে এখানে দেখে নাও দুয়ের টু টু দি পাওয়ার টু টু দি পাওয়ার সিক্স ইনটু ওমেগা স্কোয়ার পাওয়ার হচ্ছে সিক্স, আমি একটু এভাবে গুণ করলাম না, ওকে তাহলে আমি এটা কাজ করতে পারি এরকম, তার মানে আমি এখানে একটা কাজে পাওয়ারগুলো গুণ করে দিচ্ছি, ওমেগা টু দি পাওয়ার দুই আর ছয় আছে তাই না, তার টু ইনটু সিক্সকে বলতে পারি টু ইনটু থ্রি, দেখে নাও ছয়কে ভাঙছি কি টু ইনটু থ্রি, তার মানে বলতে পারি টু টু দি পাওয়ার সিক্স মানে দেখে নাও, তাহলে আমরা টু টু পাওয়ার সিক্স মানে এটাকে আরেকটু সহজ করে দিচ্ছি কিউব ইনটু টু টু পাওয়ার কিউব, তাহলে দেখে নাও তিন তিন ছয় পাওয়ারটা যোগ হয়ে ছয় হচ্ছে এখানে, তাহলে এখানে আমরা বলতে পারি দেখে নাও ইনটু ওমেগা টু দি পাওয়ার কিউব পাওয়ার ফোর, দেখে নাও ছ দুগুণে বারো ছয় দুগুণে বারো দুই দুগুণে চার তিন চারে বারো তিন দুগুণে ছয় ছ দুগুণে বারো, তাহলে এখানে তিনটা রাখলাম চারটাকে দুটো দুইকে উপরে দিলাম, কেন করলাম দেখে না, কারণ ওমেগা কিউব ইকুয়াল টু ওয়ান আমরা জানি, তাহলে দুইয়ের এটা আছে আট এটাও আট, তাহলে আট আটশো চৌষট্টি সিক্সটি ফোর ইনটু ওয়ানের পাওয়ার ফোর ইকুয়াল টু সিক্সটি ফোর,
proved. তা দেখেন কত সহজে প্রমাণ হয়ে গেল, মানে যতই কঠিন লাগুক এটা এমন ফর্মুলা যে এই ফর্মুলা ইউজ করে আমরা খুব সহজে জটিল জিনিসগুলোকে খুব সহজে এগুলো প্রমাণ করতে পারি। ওকে, তা দেখে নাও, আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। এরপরে আরেকটা বলেছি, এর পরের পার্টটা বলেছি, দেখে নাও পরেরটা কী বলেছি, দেখে নাও পরেরটা। এখানে বলা হয়েছে 3 + 5 ω, ওকে, 3 + 5 ω + 3 ω² = 64। এইটারও মান কত বলেছে, 64 প্রমাণ করতে পারছি। তাহলে দেখো কীভাবে প্রমাণ করবো, একইভাবে এইটা যেমনভাবে করেছি আমরা, তাহলে এটাকে বলতে পারি কি, আমি 3 + 5 ω + 3 ω² = 6 বলতে পারি। কমন নিলাম এই দুটো থেকে, তিন কমন নিচ্ছি, তিন কমন নিলে কত হচ্ছে, দেখলাম 1 ω² + 5 ω² হচ্ছে কত, 6। তাহলে এটা কত হবে দেখে নাও, এটা হচ্ছে কত, 1 ω² মানে -ω, তাহলে -3 ω + 5 ω² = 6, তাহলে কত হচ্ছে, 2 ω² = 6। তা 2 টু দি পাওয়ার 6, ওকে, ইন্টু ω² = 6, মানে বলতে হয় 3 × 2 = 6, 3 পাওয়ার 2, ওকে, এইভাবে। তাহলে 2 টু দি পাওয়ার 6 মানে আমরা কী বের করলাম, 64 ইন্টু 1 এর পাওয়ার 6 স্কোয়ার, তাহলে হচ্ছে 64। দেখে নাও এই অঙ্কগুলো খুব একটা টাফ নেই, খুবই সহজ অঙ্কগুলো আছে। ওকে, তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট 4 নম্বর অঙ্কটা দেখে নাও কী আছে, x ω² + y ω + z ডিভাইডেড বাই x ω + y + z ω² = ω প্রমাণ করতে হবে। তাহলে এই অঙ্কটা খুব সহজ আছে, তাহলে কীভাবে করবো দেখে নাও। তাহলে এটা 4 নম্বর অঙ্ক, তাহলে কী বলেছে দেখো, 4 নম্বর অঙ্কটা x ω² + y ω + z ডিভাইডেড বাই, নিচে কী দিয়েছে দেখে নাও, x ω + y + z ω² কী প্রমাণ করতে পারছে, ওমেগা প্রমাণ করতে হচ্ছে, বলছে প্রমাণ করো ওমেগা, এটা ইকুয়াল টু ওমেগা আসবে। তাহলে কীভাবে প্রমাণ করো দেখে নাও, তাহলে অতএব x ω² + y ω + z ডিভাইডেড বাই, এখানে কী হচ্ছে দেখে নাও, x ω + y + z ω² একটা কাজ করছি, জেডের সঙ্গে দেখে নাও, x ω² + y ω + z এর সঙ্গে কিছু নেই মানে এক আছে আমরা বলতে পারি, তাহলে z ω³, যেহেতু ω³ = 1, ওকে, নিচে যা আছে সেটা রাখলাম, নিচেকে কোনো পরিবর্তন করলাম না, x ω + y + z ω² একটা কাজ, প্রত্যেকটা উপরে দেখেন প্রত্যেকটার সঙ্গে ওমেগা আছে, তাহলে ওমেগা একটা কমন নিয়ে নিলাম, ওমেগা যদি কমন নিয়ে থাকতে দেখেন x ω + y + z ω² ডিভাইডেড বাই, নিচে করে দাও x ω + y + z ω² তা দেখে নাও এটা সেম হয়েছে, তাহলে কেটে কেটে যাবে কত, শুধু ওমেগা, তাহলে প্রুভড। তা দেখে নাও এগুলো খুবই সহজ আছে, তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট দেখে নাও 5 নম্বর অঙ্কটা কী আছে, x ω + x ω + y ω² + x ω² + y ω² = 6xy, ওকে, = 6xy, এটা প্রমাণ করতে হবে। তা দেখে নাও খুবই সহজ আছে, তাহলে এটা হচ্ছে কত, 5 নম্বর অঙ্কটা, ওকে, 5 নম্বরটা গিয়ে দেখে দেখে নাও, x ω + x ω + y ω² + নেক্সট হচ্ছে x ω² + y ω² = 6xy, এটা প্রমাণ করতে হবে। তাহলে কী করে করবো দেখো না, তাহলে অতএব x ω + y ω² + x ω² + y ω² = ω, তাহলে এটা স্কোয়ার, a + b² ফর্মুলা ভাঙছি, x² + y² + 2xy, ওকে, প্লাস এটাকেও ভাঙছি, x² ω² + y² ω² = 2xy ω³, দেখে নাও ω² আর ω³ হয়ে যাচ্ছে, হয়ে গেল। নেক্সট এটার সঙ্গে দেখে নাও, প্লাস x স্কোয়ার
ओमेगा टू दी पावर फोर प्लस वाई स्क्वायर ओमेगा स्क्वायर प्लस देख रहा हूँ टू एक्स वाई ओमेगा क्यूब टू एक्स वाई ओमेगा क्यूब ओके ये पेलम नेक्स्ट देख रहा हूँ क्यों हमने एक्स स्क्वायरगुलो जो करी एक दुई एखे तीन ओके एक्स स्क्वायर तेल एक्स स्क्वायर जो कमन नहीं वन प्लस देखो एखे कि मैंने वन आज वन प्लस ओमेगा स्क्वायर ओके प्लस नेक्स्ट चले आसो तेल ओमेगा स्क्वायर एखे देखे नाओ ओमेगा टू दि पावर फोर ओमेगा टू दि पावर फोर मैंने बोलते हैं कि ओमेगा क्यूब इन टू ओमेगा भलो कर देखे नाओ एक्स स्क्वायर ओमेगा टू दि पावर फोर आछे तेल ओमेगा टू दि पावर फोर मैंने बोलते हैं कि ओमेगा स्क्वायर इन टू ओमेगा ये हो गल प्लस नेक्स्ट अगर वाई स्क्वायर नब वाई स्क्वायर तेल एखे वन आन प्लस वाई स्क्वायर एखे आ তাহলে ওয়াই স্কোয়ার ওমেগা ফোর আছে তাহলে ওমেগাকে লিখব ওমেগা কিউব ইন্টু ওমেগা প্লাস নেক্সট ওয়াই স্কোয়ার কোথায় আছে দেখানো এখানটায় তাহলে এখানে ওমেগা স্কোয়ার তাহলে এই তিনটে ওয়াই স্কোয়ার একটা দুটো তিনটে নিয়ে নিলাম নেক্সট হবে দেখানো এক্স ওয়াই টু এক্স ওয়াই দেখে নাও টু এক্স ওয়াই লিখলাম এটা নেক্সট দেখো টু এক্স ওয়াই ওমেগা কিউব হচ্ছে ওয়ান আমরা জানি তাহলে প্লাস টু এক্স ওয়াই প্লাস এখানে ওমেগা কিউব ওয়ান হবে টু এক্স ওয়াই তাহলে এখানটা কি পাচ্ছে দেখে নাও এক্স স্কোয়ার ওমেগা কিউব ওয়ান তাহলে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার প্লাস এখানে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার প্লাস দুই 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 ছয় সিক্স এক্স ওয়াই তাহলে আমরা জানি ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার জিরো তাহলে এটাও জিরো এটাও জিরো তাহলে ইকুয়াল টু এক্স স্কোয়ার ইন্টু জিরো প্লাস ওয়াই স্কোয়ার ইন্টু জিরো প্লাস সিক্স এক্স ওয়াই ইকুয়াল টু সিক্স এক্স ওয়াই তাহলে প্রুফড তাহলে দেখে নাও কত সহজে এই প্রমাণগুলো হয়ে গেল সিম্পলভাবে এ প্লাস বির হোল স্কোয়ার ফর্মুলা ভাঙবে ওমেগা ফোর থাকলে ওমেগা কিউ ইন্টু ওমেগা ওমেগা কিউ থাকলে ওয়ান হয়ে যাবে ব্যাস তারপরে এক্স স্কোয়ার কমন নেবে ওয়াই স্কোয়ার কমন নেবে দেখবে জিরো হয়ে যাবে সিক্স এক্স ওয়াই থাকবে তো ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো তো নেক্সট ছ নম্বর অঙ্কটা দেখে নাও কী আছে এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস এক্স ওমেগা প্লাস ওয়াই ওমেগা স্কোয়ার প্লাস জেড তার হোল স্কোয়ার প্লাস এক্স ওমেগা স্কোয়ার প্লাস ওয়াই প্লাস জেড ওমেগা স্কোয়ার ইকুয়াল টু জিরো এটা প্রমাণ করতে হবে দেখে নাও এই অঙ্কটা খুবই সহজ আছে তাহলে দেখে নাও এটা কীভাবে প্রমাণ করবো তাহলে সিক্স ওকে এক্স প্লাস কী বলে দেখো না এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার ওকে প্লাস নেক্সট দেখে নাও কী আছে নেক্সট আছে কি এক্স ওমেগা প্লাস ওয়াই ওমেগা স্কোয়ার প্লাস জেড ওকে প্লাস জেড তার হোল স্কোয়ার প্লাস নেক্সট দেখে নাও কী আছে এক্স ওমেগা স্কোয়ার প্লাস ওয়াই তারপর আছে কি ওয়াই ওমে ওয়াই শুধু প্লাস ওয়াই প্লাস জেড ওমেগা স্কোয়ার ওকে জেড ওমেগা ওকে নেক্সট আছে কি জেড ওমেগা তার হোল স্কোয়ার ইকুয়াল টু জিরো ওকে এটা দেওয়া আছে তাহলে এটাকে আমরা কীভাবে প্রমাণ করে দেখলাম তাহলে অতএব বলতে পারি এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস এক্স ওমেগা প্লাস ওয়াই ওমেগা স্কোয়ার প্লাস জেড তার হোল স্কোয়ার প্লাস তারপরটা দেখে নাও কী আছে যে এক্স ওমেগা স্কোয়ার প্লাস ওয়াই প্লাস জেড ওমেগা তার হোল স্কোয়ার তাহলে একটা কাজ করছি তাহলে ইকুয়াল টু এটা যা আছে সেটাকে রেখে দিচ্ছি দেখে নাও তাহলে এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস নেক্সট দেখে নাও এটা কী আছে তাহলে এখানে আমরা বলতে পারি এক্স ওমেগা প্লাস ওয়াই ওমেগা স্কোয়ার প্লাস শুধু জেড আছে তার মানে জেডের সঙ্গে ওয়ান গুণ আছে আমরা বলতে পারি জেড ওমেগা কিউ তার হোল স্কোয়ার প্লাস নেক্সট এখানটায় দেখে নাও কী আছে আমরা এখানে বলতে পারি যে এক্স ওমেগা স্কোয়ার দেখে নাও এক্স ওমেগা স্কোয়ার তারপরে হচ্ছে কি প্লাস ওয়াই ইন্টু ওমেগা কিউব কিছু নেই মানে ওমেগা কিউব দিল এখানে প্লাস জেড ওমেগা ইন্টু ওমেগা কিউব দিলাম তার হোল স্কোয়ার এখানে শুধু দেখে নাও জেড ওমেগা আছে তা জেড ওমেগা জায়গায় ওমেগা কিউব দিতে পারি কারণ ওমেগা কিউব ইকুয়াল টু ওয়ান এবার দেখে নাও আমরা কী করছি এখানটায় এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস এখানে দেখে নাও সবাইতে ওমেগা আছে তাহলে ওমেগা কমন নিচ্ছি তাহলে ওমেগা যদি বার করে দিই আমি
ওমেগা যদি এখান থেকে বেরিয়ে স্কোয়ার আছে তাহলে ওমেগা স্কোয়ার আকারে বেরোবে। দেখুন এই টোটালটা থেকে যদি ওমেগা কমন নিই তাহলে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার আকারে ওমেগা বেরোবে। তাহলে এখানে হবে কি এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার। ওকে তাহলে দেখে নাও এখান থেকে ওমেগা বের করলে স্কোয়ার আছে বাইরে তাহলে ওমেগা স্কোয়ার হিসাবে বেরোবে। নেক্সট দেখে নাও এখানটা আমি কী করছি ওমেগা স্কোয়ার কমন নেব, তাহলে ওমেগা স্কোয়ার কমন এলে ওমেগা টু দি পাওয়ার ফোর আকারে বেরোবে। দেখে নাও যদি আমি ওমেগা স্কোয়ার কমন নিই বাইরে সেটা ওমেগা টু দি পাওয়ার ফোর হবে কারণ পাওয়ার স্কোয়ার আছে। ফোর এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার কারণ ওমেগা স্কোয়ার কমন নিয়েছি তার হোল স্কোয়ার। এবার দেখে না প্রত্যেকটাতে এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার পেয়ে গেছি তাহলে এটা কমন নিয়ে নেব। তাহলে এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার যদি এটা কমন নিই তাহলে এখানে আছে কত শুধু এক আছে তাহলে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার এবার ওমেগা টু দি পাওয়ার ফোর মানে আমরা কী বলতে পারি কি ওমেগা ইন্টু ওমেগা কিউ। ওকে এটা এবার ওমেগা কিউ ইকুয়াল টু ওয়ান আমরা জানি তাহলে ইকুয়াল টু বলতে পারি এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার এটা হচ্ছে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা তাহলে ইকুয়াল টু এক্স প্লাস ওয়াই ওমেগা প্লাস জেড ওমেগা স্কোয়ার তার হোল স্কোয়ার ইন্টু জিরো ইকুয়াল টু জিরো কারণ জিরোর সঙ্গে যা গুণ হবে সব জিরো তাহলে এটা প্রুফ। পাশে লিখে দেবে কি যেহেতু ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু জিরো। হ্যাঁ দেখে না কত সহজে অঙ্কগুলো হয়ে গেল, তাহলে আঠেরো জায়গায় যে অঙ্কগুলো পড়ালাম সেগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, এগুলো খুবই সহজ আছে। ওকে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, যদি কোনো সমস্যা থাকে সেটা তোমরা কমেন্টে জানাবে, নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং বন্ধুদের সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখাবে নেক্সট ভিডিওয়ে, হ্যাভ এ নাইস ডে।